Good. এই আমার বাজার করার ইচ্ছা আছে মাছ বুঝা এই শুভদা শুভদা বাজার লাগবে বাজার নি আরে বাজার লাগছে তো তোমার হচ্ছে ঘুম থেকে ওঠার আগে তোমার ঘুম থেকে ওঠার আগে বাজার লাগছে দেখতেছো না সম্পূর্ণ ঘর ভরি তো মাল করতেছে শস্যা করতেছে ভিতরে যাওয়াই নেই তাহলে ও ঘরের থেকে লাগবে তাহলে ওইখানে ও বাজারটা নিয়ে ওইখানে পায়খানা করে আচ্ছা আমাদের না বাজার করছি একটা ব্যাগ নিয়ে আসো তেলে শিশি আছে তো নিয়ে যাবেন গোটা প্যাকেট তেল এসে ইয়ে আমাদের পুরো খাল করতে আমরা ডিজেল করছি জানিস সামনে বছর ওইটা করতে হবে এই বর্ষা আর এটা দিয়ে ওই দুইটা আছে ওই দুইটা যে দুইটার কথা বলতেছে
চালু করে দেখুন রে এমনি করে দাঁড়া আমি একটু উঠি Nồi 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 nồi